আসসালামু আলাইকুম। পোলট্রি ফার্মিং টেকনিক্সে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব কক মুরগি পালন সম্পর্কে। যেহেতু আমরা এর পূর্বের কয়েকটি ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছি যে আমাদের কক মুরগির মোটামুটি 2300 আর কি ওঠানো হয়েছে কক বাচ্চা। তো কক হচ্ছে যেটা কিনা লেয়ারের সাথে বের হয়, লেয়ারটা হচ্ছে লাল আর ককটা হচ্ছে সাদা। এগুলো মোরগ হয়ে থাকে। তো যাই হোক, আমরা তারপরেও কক মুরগি বলছি। অনেকে যেহেতু কক মুরগি হিসাবে আর কি চিনে থাকেন, অভ্যস্ত, যেটা কিনা রোস্টের মুরগি বলা হয়। তো আপনাদের সঙ্গে কক মুরগি পালনের ডিটেলস আলোচনা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে যদি কোনো কিছু মিসিং থাকে সেক্ষেত্রে আপনারা যেটা যেটা জানতে চান কমেন্টসে আমাদেরকে জানাতে পারেন। আর পাশাপাশি সম্পূর্ণ ভিডিওটাতে আমাদের সঙ্গে থাকবেন, যাতে করে কিনা কক মুরগি পালন সম্পর্কিত সব কিছুই মোটামুটি আকারে একটা ধারণা নিতে পারেন। তো আমরা যেই কক বাচ্চাটা কিনেছিলাম, এটা হচ্ছে 21 টাকা দিয়ে কিনেছিলাম। আজকে আমাদের বাচ্চার বয়স 17 দিন। এই যে আমাদের নয়ন নয়ন মাঝখানে চলে গিয়ে আবারও ফিরে এসছে। তো যাই হোক, আমাদের কক মুরগির বয়স আজকে হচ্ছে 17 দিন। আর কক মোটামুটি 45 থেকে 50 দিনে 700 গ্রাম ওজন আসে। 45 থেকে 50 দিনে 700 গ্রাম, অর্থাৎ রোস্টের যে সাইজটা সেই সাইজটাতে চলে আসে। আর ককের যে খাবারের হিসাব সেটা হচ্ছে আপনার 800 থেকে 900 গ্রাম ওজন আসবে, প্রায় 2 কেজি। একটু বেশি লাগতে পারে, বেশি কম খাবার খেয়ে 2 কেজি ধরে রাখেন। 2 কেজি খাবার খেলে 800 থেকে 900 গ্রামের মতো ওজন আসবে। আর এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে খাবার যেন অপচয় না হয়। বিশেষ করে স্টার্টার খাবারটা 30 দিন খাওয়ার পর গ্রোয়ার আস্তে আস্তে স্টার্টারের সঙ্গে মিশিয়ে মুরগিকে খাওয়ানোর অভ্যস্ত করতে হবে। আর এক্ষেত্রে অবশ্যই কোনো ক্রমেই যেন কিনা খাবার নষ্ট না হয় সেদিকে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে কক মুরগির যে বাজার মূল্যটা, এই বাজার মূল্যটা কিন্তু খুবই বেশি, একেবারে কম নয়। কারণ হচ্ছে যে সোনালির যে বাজার মূল্য, ধরুন সোনালি যদি 260 টাকা থাকে, তাহলে সেই সাথে মিলিয়ে কিন্তু কক মুরগিও হয়তো 250 টাকা হবে। মাত্র 10 টাকা 15 টাকা ডিফারেন্স থাকতে পারে দামের সঙ্গে। আবার অনেক সময় চাহিদা অনুযায়ী দেখা যায় যে কক মুরগি সোনালির মতোই ওই একই দামে বিক্রি হচ্ছে অনুষ্ঠানাদিতে বা বিভিন্ন জায়গায় চাহিদার সঙ্গে। যে সমস্ত সময়টাতে কিনা দেখা যায় যে বেশিরভাগ বিবাহ শাদী হয়ে থাকে বা অনুষ্ঠানাদি হয়ে থাকে, ওই সমস্ত সময়টাতে কিন্তু ককের চাহিদা অনেক বেশি থাকে। বিশেষ করে কক মুরগি কিন্তু খেতে অত্যন্ত টেস্টি। রোস্টের জন্য এটাই একটা আর কি মানে সেরা মুরগি। আমরা তো রোস্টের জন্য সাজেস্ট করে থাকি যে কক মুরগিটি নেয়ার জন্য। তো মোটামুটি যদি আপনার 2 কেজি খাবার খেয়ে 800 থেকে 900 গ্রাম পর্যন্ত আসে বা 750 গ্রাম ওজন হয়, সেক্ষেত্রে আমরা একটা আনুমানিক হিসাব ধরতে পারি যে আমাদের 1000 কক মুরগির ক্ষেত্রে কেমন আসবে। তো 1000 কক মুরগির ক্ষেত্রে আপনার যদি 2 কেজি করে খাবার খায়, তাহলে খাবারের কেজি আনুমানিক 60 টাকা করে হলে পারেও 120 টাকার খাবার খেয়ে আপনার 120 টাকার খাবার খেয়ে দেখা যায় যে ওজন হয়তো বা 800 গ্রামের মতো আসতে পারে, 800-900 গ্রাম আসতে পারে। তো আরেকটি বিষয় হচ্ছে যে এক্ষেত্রে আপনার বাচ্চার যে দাম, এরপরে ভ্যাকসিন ওষুধ সব সহ আপনি একটা মুরগির পেছনে 150 টাকা খরচ ধরতে পারেন। সব মিলিয়ে 150 টাকা যদি এক একটার পেছনে খরচ হয়, আপনার বাজারের কেজি যদি 250 টাকা থাকে, সেক্ষেত্রে আপনি 750 গ্রাম যদি বিক্রি করেন বা 800 গ্রাম হয়, আনুমানিক ধরেন যে 200 টাকা করে যদি বিক্রি করতে থাকেন, তারপরেও কিন্তু 200 টাকা করে মুরগি এক এক পিস বিক্রি করতে পারলেও 50 টাকা লাভ থাকবে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার যদি 1000 মুরগি হয়, সেক্ষেত্রে 50,000 টাকা ইনশাল্লাহ লাভ থাকবে। বিশেষ করে 1000 কক পালনে 1000 কক পালন করতে কিন্তু লেবার লাগে না। 1000 কক পালন এটা নিজেরাই করা যায় খুব সহজে, অনায়াসেই। আর সেক্ষেত্রে লেবার যদি না লাগে, তাহলে আপনার হয়তো বা প্রায় 1.5-2 মাসের আপনার লেবারের যে কস্টটা আসতো সেটা তো বেঁচে যাবে। তো মোটামুটি 40 থেকে 50,000 টাকা ইনশাল্লাহ লাভ করা সম্ভব যদি 1000 কক সঠিকভাবে পালন করতে পারেন। তবে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে যে মুরগির খাবারটা যেন অপচয় না হয়। মুরগির খাবারটা যেন অপচয় না হয়, খামারের দিকে খেয়াল রাখতে হবে। খামারটা যেন একেবারে পরিষ্কার থাকে, কোনো রকমের যেন খামারের মানে রোগ জীবাণু হওয়ার মতো পরিবেশ যেন তৈরি না হয়।
খামার পরিষ্কার রাখতে হবে, পাশাপাশি খাবার অপচয় করা যাবে না। সব কিছু পরিমাণ মাফিক দিতে হবে এবং অবশ্যই টেকনিশিয়ানের সঙ্গে যোগাযোগ করে মুরগি পালন করতে হবে। তাহলে আশা করা যায় ইনশাল্লাহ কক মুরগি পালন করে কিন্তু ভালো একটা ফলাফল পেতে পারেন। কারণ রোস্টের মুরগির চাহিদা কিন্তু সবসময় থাকে। বাজারে কিন্তু কক এখন একেবারে খুবই কম পাওয়া যায় পূর্বের তুলনায়। তো সেক্ষেত্রে আমরা সাজেস্ট করবো যে ককও যদি পালন করতে চান পালন করতে পারেন। তো কক মুরগি পালন সম্পর্কিত আপনাদের যে কোনো মতামত বা যে কোনো প্রশ্ন আমাদেরকে কমেন্টসে করতে পারেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।